বাঁ হাঁটুটা ব্যথা হচ্ছে তো 4-5 বছর। হাঁটার সময় চড়াই চড়তে গেলে, সিঁড়ি চড়তে গেলে একটু ব্যথা লাগতো। তখন তো বয়সও ছিল, কখনো কেয়ার করিনি। আমরা দেখতে পাচ্ছি ওনার মিডিয়াল জয়েন্ট স্পেসটা কমে গেছে এবং কিছু ফ্রি বোনস এখানে ঘোরাফেরা করছে। প্যাটেলাতে একটা কন্ডোম্যালাসিয়া চেঞ্জ দেখতে পাচ্ছি, এই জন্যই ওনার এতটা ব্যথা হচ্ছে হাঁটু। আমরা দেখতে পাচ্ছি ওনার পাটা বাইরের দিকে একটু বেঁকে গেছে, সেই জন্য ওনার একটা ভ্যারাস ডিফর্মিটি হয়েছে। আমরা এই হাড়টাকে ইন্টারনালি রোটেট করব। প্রথমে আমরা একটা ট্র্যাকশন করব, তারপর রোটেট করব অ্যান্ড পুল। নাইস। নিঃশ্বাস নিন, ছেড়ে দিন। নিঃশ্বাস নিন, ছাড়ুন। নিঃশ্বাস নিন, ছাড়ুন। প্যাটেলার মোবিলাইজেশন। আরাম পাচ্ছেন তো? আরাম তো পাচ্ছি। তো দেখতে পেলেন উনি এখন কতটা সুস্থ।